তো সাইফ ভাই, আপনার মোস্ট ফেভারিট বাইক হিরো কারিজমা এক্সএমআর 210, তাই না? আচ্ছা বলেন, আপনার এই বাইকের কি কি রোগ হয়েছে? আমি শুরুতে বলি, শুনেন। আপনার কারিগর দেখলাম একটা ফল্ট কোড বের করছে। ফল্ট কোডটা আমি সামনে দেখাইতেছি, এবং সেটা হচ্ছে সিলিন্ডার 1 মিস ফায়ার ডিটেক্টেড। এখন মানে কি করবেন বা কেমনে কি? প্রথম কথা হচ্ছে কি, এটা এখন আর আমার ফেভারিট নাই। এটা আপনার ফেভারিট নাই? পোল্ট্রি নিয়ে নিছেন? হ্যাঁ। যে গাড়ি থেকে এতটি নাট বল্টু বাইরে, ওই গাড়ি আমার ফেভারিট হইতে পারে না। আশ্চর্য ব্যাপার, গাড়ির ইয়া চাইবেন ভালো, ফিনিশিং চাইবেন ভালো, এই চাইবেন ভালোতে নাট বল্টু থাকবো না? কে পৃথিবীতে আর গাড়ি নাই নাট বল্টু কম দিয়ে ফিনিশিং ভালো? পৃথিবীর ওই গাড়িতে এখন আসে নাই। নকল করলে ভালো জিনিস বাইর করুক না, পৃথিবীর ওই জিনিস আসলে তারপরে পৃথিবীর না। কেন এই যে সিবিআর টিবিআর খুলি না, এই অবস্থা নাকি? এই অবস্থা? হ্যাঁ, এটা কেটিএম, এইটা তারপর সিএফ মোটো, হ্যাঁ সব একই রকম। সিএফ মোটো কেটিএম তো আরো বেশি, এইটাতে মনে হচ্ছে আরো বেশি, তাই? হ্যাঁ। তারপরেও ঠিক আছে, যেহেতু ফেভারিট বলে ফেলছি, সেহেতু মুখ ফিরানো যাবে না। মুখ ফিরানো যাবে না, হ্যাঁ। ওই কোডটা নিয়ে আমি পড়াশোনা করেছি। এটা হচ্ছে গিয়ে কম্বাশন সিস্টেমে আসলে কোনো ঝামেলা হইলে ওই কোডটা দিবে সে। কম্বাশন সিস্টেমে, আচ্ছা। মিস ফায়ার। এখন এটা ইগনিশন হইতে পারে, এটা ফুয়েল সিস্টেমে সমস্যা থাকতে পারে, কারণ উনি একসময় বাজে ফুয়েল ভরছিল। আচ্ছা। তারপর থেকে এটা কন্টিনিউ করছে আসলে। আচ্ছা। এইটা ক্র্যাঙ্ক পজিশন সেন্সরে সমস্যা হলে একই কাহিনী হবে, মানে ইঞ্জিন রোটেশনের সাথে যখনই সমস্যা হবে তখন এই ঝামেলাটা হবে। আচ্ছা, তাই একটা জিনিস বলেন, আমি পালসার 150 তে দেখতাম এক সময় যে এই মিস ফায়ার করলে সাইলেন্সার এটা ঠাস ঠাস করে ফুটতো, শব্দ হয়। কিন্তু আপনার টেকনিশিয়ান এটারে থ্রটল অনেক জোরে জোরে দিছে, খায়া না খাইয়ে দিছে, জি, কিন্তু ঠাস ঠাস কোনো শব্দ পাইলাম না। এটা মাঝে মাঝে ঠাস ঠাস শব্দ করছে, মাঝে মাঝে করছে না, এটা হলো ব্যতিক্রম। আচ্ছা, তাই যখন আনছে তখন ঠাস ঠাস করছিল, এখন ঠাস ঠাস করছে না। আজকে সে রোজা আছে। ও, আজকে তো আবার লকডাউন চলতেছে। আমরা যেদিন এটা রেকর্ড করতেছি সেদিন হচ্ছে অপবিত্র লকডাউন। হ্যাঁ, যে কারণে লোকে সাইবে পাঞ্জাবি পড়ছে। আমি যেমন কুমিল্লা একটা বিয়াতে, হ্যাঁ, বিয়া করতে না খাইতে যাবেন? খাইতে যাবো। ও, খাইতে যাবেন, তাই না? ট্যাঙ্কি তো লাগানো, রাবার বাইরে। ট্যাঙ্কি লাগানো কিন্তু রাবার বাইরে। পাইছে যে খুলছিল বোধহয়, কোথাও খুলছিল। এখন আমরা এটা ফুল সিস্টেমটা ক্লিন করব মূলত। আচ্ছা আচ্ছা, এটা চলছে কত কিলোমিটার তাই তো জানি না, আমার তো জানা নাই। আচ্ছা, চাবিটাকে অন করে এখন দেখা সম্ভব করা যাবে? মানে কি ভাই, চাবিটা অন? আচ্ছা, আমরা একটু দেখি এটা কত কিলোমিটার চলছে। কোথায়? 14,851 কিলোমিটার। কমই চলছে। হ্যাঁ। আচ্ছা, এখন আমার, আচ্ছা, এর মধ্যে কি উনি কোথাও ফুয়েল সিস্টেম ক্লিন করছে কিছু? কারো কাছে নিয়ে যায় না, এটা গেছে না কোম্পানিতে কয়েকবার গেছে, আবল তাবল বুঝে ছেড়ে দিয়েছে, খুলে নাই। আমার সাথে ডিটেইল আলোচনা হয় নাই। আচ্ছা, হয় নাই। আচ্ছা, টেকনিশিয়ান বলতেছে তার সাথে নাকি আলাপ হইছে, বলতেছে যে কোম্পানির কাছে নাকি গেছে, আবল তাবল বুঝাইছে। আচ্ছা, আবল তাবলটা আসলে কি বুঝাইছে সেটা যদি একটা বিষয় হইছে কি, এটা তো ডিসকন্টিনিউড বাইক, এটা খোলাটাও কিন্তু অনেক রিস্কি। অনেক, হ্যাঁ, অবশ্যই অবশ্যই। সো কোম্পানির কাছে যদি এটা কিছু না থাকে, কোম্পানি খুলবে না। হ্যাঁ, আমরা কোম্পানিকে একটা ব্লেম দিতে পারি, তোমরা এই গাড়ি নামাই লাগানো। হ্যাঁ হ্যাঁ, যে গাড়ি 3 মাসও টিকে না মার্কেটে, হ্যাঁ, তুমি ওই গাড়ি মাইসের কাছে দিলা কেন? অবশ্যই। এই রেপুটেশনে হিরো জীবনও দাঁড়াইতে পারবে না। প্রিমিয়াম সেগমেন্ট আসলে হিরোর না, কারণ এই প্রিমিয়াম সেগমেন্টে দাঁড়াতে গেলে চিন্তা ভাবনা প্রিমিয়াম হইতে হয়। অবশ্যই। আমি একটা জিনিস দিছি, হ্যাঁ, এটা কামব্যাক করবে না আগামী 3-4 বছর 5 বছর, এটা মার্কেটে থাকতে হবে, তাহলে সে আমি প্রিমিয়াম ফিল করব। অবশ্যই। বিয়েই বইলাম না, তার আগে ডিভোর্স। আসলেই তাই। এই মোটরসাইকেলটা ছাড়ছে শুক্র 8 দিন, অথচ ঠাস করে কিন্তু ডিসকন্টিনিউ হয়ে গেছে। তো এটা কিন্তু কাস্টমারের জন্য খুবই একটা নেগেটিভ। সে আর জীবনে হিরো কিনবে, হ্যাঁ না? প্রশ্নই আসে না, মরে গেল কেমনে কিনবে? ওই বিশ্বাস তো নষ্ট করে ফেলছে, কোম্পানি নিজে নষ্ট করছে। হায়ার সিসি কোন গাড়ি তো বাংলাদেশে বিশেষ কোয়ান্টিটিতে বিক্রি হচ্ছে না, হিউজ বিক্রি হচ্ছে না, এটা হবেও না। এটা লাইন ধরে কিনছে, আর কোন গাড়ি তো লাইন ধরে কিনে নাই। রয়্যাল এনফিল্ডের জন্য আগে প্রি বুকিং দিছে, ওটাও লাইনই ধরে নিলাম, আর তো নাই এই লিস্টে। না, লাইন ধরে কেনা গাড়ির মানিজ্য তেমনি ডুবাইতে নাই। সহজ কথা। তার মানে লাইন মারা না যায়। হ্যাঁ, মানুষও বোকা আছে, তুই লাইন ধরতে যাবি কি লিগে, তুই ওয়েট করবি, দেখবি। হ্যাঁ, গাড়ির কি অবস্থা হয়। অবশ্যই, মানে ওই যে হুজুগের বসে কিনে ফেলে বাংলাদেশে, এটা কমন সমস্যা। ওই যে ভাই, খেয়াল আছে আজকে যেহেতু অপবিত্র লকডাউন চলে, এই উসিলাই বলি,
বাংলাদেশে প্রথম যখন লকডাউন পালিত হয় $1 আইসক্রিম এর অফার ছিল হোটেল লে মেরিডিয়ানে, লাইন ধরে মানুষ গিয়ে খাইছে এই লকডাউন ভাঙেই। খেয়াল আছে ভাই? মনে আছে। ব্যাপক আলোড়ন তৈরি করছিল কিন্তু ঘটনা। এগুলা খুব বিচ্ছিরি পারসেপশন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই খুব বিচ্ছিরি। আমার কাছে ভাই একটা জিনিস কি, যে জিনিস লাইন ধরে কেনা লাগবে, যে জিনিস লাইন ধরে খাওয়া লাগবে, ওইটারে আমি সবচেয়ে নিকৃষ্ট জিনিস মনে করি। ওটার মধ্যে ত্রুটি থাকবে, অবশ্যই ভরপুর ত্রুটি থাকবে। এটাকে বলে সস্তার তিন অবস্থা। সস্তার তিন অবস্থা, লাইন ধরে খাওয়া, লাইন ধরে জিনিস কিনা, আমার কাছে খুবই মানে বিরক্ত লাগে। এজন্য সাবধানে কেনা দরকার। অবশ্যই অবশ্যই সচেতনতার সাথে একটু যতটুকু সম্ভব ঘাটাঘাটি করে আসলে একটা জিনিস কেনা উচিত। তো আমার কেন যেন মনে হচ্ছে আমরা ঠিক করে ফেলতে পারবেন। আচ্ছা আচ্ছা, এবার আমরা দেখি ফুয়েল ট্যাঙ্কটা খুলতেছে। আমি কখনো কারিজমা এক্সএমআর 210 এর ফুয়েল ট্যাঙ্ক এভাবে খোলা অবস্থায় দেখি নাই। আমিও দেখি নাই। খুবই পিচ্ছি, ছোট্ট মোট্ট খুলছে মোটর এটার সাথে। ও আচ্ছা, মানে কি ফুয়েল পাম্প বুঝলাম না, মানে ফিল্টার। এটা কি ফিল্টার? আচ্ছা, এটার ফার্স্টে ভাবছিল মোটর কিনা, কিন্তু না, এটা আসলে ফিল্টার, যেটা ফুয়েল ট্যাঙ্কের তল থেকে বাইরে বাইরে তেল পড়ছে, সরে ফেলো ভার্সে। এবারে আমরা দেখি এটার মধ্য থেকে আসলে মোটরটা কি বের করতে পারে, কি সমস্যা। এটা হচ্ছে ব্যাটারি একেবারে, এটা কেটিএম এর স্টাইলে করা, কেটিএম এক্স মোশন। হ্যাঁ এক্স মোশন এরকম করা, রাইট। এই যে এটাই হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে লাগানো ছিল ফিল্টার। আর ট্যাঙ্ক নামায় খুইলা টুইলা মানে একাকার হওয়া লাগবে না। ট্যাঙ্কি নামাইতে হবে এটা খুলতে গেলে, কিন্তু ওই পাম্পের অংশে আর হাত দিতে হবে না, খুলতে হবে না, খুব ইজিলি প্লাগ এন্ড প্লে। যাই হোক, এখন এটার কি রাখা হবে না ফালাই দেওয়া হবে? নতুন লাগাবো। হ্যাঁ নতুন খুঁজতে হবে, মিনিমাম নতুন খুঁজতে হবে। আচ্ছা, এইটারে মানে কি চেঞ্জ করার আনতেছেন কেন? বাজি ফুয়েলের জন্য, বাজি ফুয়েল ইউজ করা হয়েছে। উনি হিস্ট্রি ছিল বাজে ফুয়েলের, রাইট রাইট, বুঝতে পারছি। তো দেখি কি করে কারিজমার ফুয়েল ফিল্টার। এই প্রথম হাতে নিয়ে দেখলাম। এটা কি পুরো কমপ্লিট সিল করা? মনে হচ্ছে তো তাই। হ্যাঁ, সিবিআর এর মতো সিল করা। সিবিআর এর মতন না? হ্যাঁ সিল করা, হ্যাঁ সিল করা, সিল করা, ওয়ান ওয়ে টিকেট। হ্যাঁ, কারণ অকটেন ফিল্টার হয়ে বের হচ্ছে কিনা এটা হলো কাহিনী। এমনি তো ফো দিলে সব বাইরেতেছে, এই যে ও বের করতেছে, ফ্রি আছে না? কিন্তু এখন অকটেন ফিল্টারাইজেশনটা হয় কিনা সেটাই হলো দেখার বিষয়। মোটর ভিতরে তার দরকার নাই বের করা। ওটার ভিতরে আবার ফিল্টার মিল্টার দিয়ে থুইছে নাকি? সিবিআর এ তো নাই। এটাতে 4টা ফিল্টারও দিয়ে দিতে পারে। ওই সিবিআর এর ভিতরে কি আছে বে? নাই নাই, ভিতরে ফিল্টার নাই। হাসান, সিবিআর ফায়ার পাম্পের ভিতরে কি ফিল্টার আছে? না না। আচ্ছা, এইবারে হচ্ছে ফুয়েল পাম্পটা খুলবে, এটার ফুয়েল সিস্টেমটা ক্লিন করবে আর কি। ফুয়েল সিস্টেম বেসিক্যালি ওটার ভিতরে তো আর কিছু ক্লিন করার নাই। তারপরে যেহেতু আমরা জানি না বলদ, হ্যাঁ, সেহেতু আমরা এটা ছাড়াও আর কোনো অ্যাডিশনাল ফিল্টার আছে কিনা দেখালে বুঝছেন? হইতে পারে 4টা ফিল্টার দিয়ে দিচ্ছে। হ্যাঁ হইতে পারে, হ্যাঁ হইতে পারে, চেক করে দেখবো আর কি। দেখি এবারে হচ্ছে ফুয়েল পাম্পটা খুলবে, খুইলে মনের সন্দেহ দূর করবে, আর পাম্পের অবস্থাটাও দেখবে, এবং পাম্পের প্রেসারও তো দেখবেন নাকি? হ্যাঁ, বেসিক্যালি এটা কত পিএসআই প্রেসার থাকবে এই রেকর্ড কারো কাছে নাই। আমাদের যে পুরনো রেকর্ড আছে সেটার উপর ভিত্তি করে আমরা হয়তো শেষে দেখবো লাগানোর পর। কেন কারো কাছে নাই মানে? এটা সার্ভিস ম্যানুয়াল পাই নাই। পান নাই? এই বাইক যে পাইছে এটাই তো কপাল বাবা, আবার সার্ভিস ম্যানুয়াল খোঁজেন, সাহস তো কম না আপনার? আচ্ছা আচ্ছা, এটার তো ইঞ্জিনের অবস্থা যা দেখতেছি, এটার ট্যাপেট মিলানো বা শিম মিলানো, এটা মানে ইঞ্জিন নামানি ছাড়া কোনো উপায় নেই না। এই যে এই সাইড থেকে খুলে, হ্যাঁ, এই দুই সাইড থেকে চেক করা যেতে পারবে। আচ্ছা, ইঞ্জিন নামাবো না। আচ্ছা আচ্ছা, রেসের মতো। হ্যাঁ বুঝতে পারছি। ওই যে আগে যে রেস বাইক ছিল ওইটার মতন কিছু। জি বুঝতে পারছি। এটা কি BS6 OBD2? OBD2, হ্যাঁ, আপনার কারিগর মিলাইলো তখন দেখলাম OBD2 এবং BS6 মডিউল এটা। হ্যাঁ হ্যাঁ, OBD2 BS6 ইউরো স্ট্যান্ডার্ড 5 জ্যাক এটাকে বলে। আচ্ছা, ইউরো স্ট্যান্ডার্ড 5 মানে ইউরোর ইয়াতে এই জ্যাকটা, এই জ্যাকটা। আচ্ছা, ওইটাই OBD2 তে কাজ করতেছে। OBD2 না, আর কি BS6 এ আপনি এই জ্যাকটা পাবেন। এটা BS6 কিন্তু ডায়াগনস্টিক্স যে মডিউল ওটা OBD2। আচ্ছা, OBD1 আছে, OBD2 আছে, OBD3 খুব শীঘ্রই লঞ্চ হবে মোটরসাইকেল। হইতে পারে, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এখানে কি থ্রটল বডি খুলে?
ইনজেক্টর খুলবে। আচ্ছা ইনজেক্টর, থ্রটল বডি খুলবো না? ইনজেক্টর ক্লগ হইলে আর কি কাহিনী হবে, ফগ ঠিক মতো হবে না, মিসফায়ার করবে। আচ্ছা প্লাগও খুলতে হবে। হ্যাঁ আচ্ছা, তাইলে মানে থ্রটল বডি খুলবো না? ওইটাই তো খুলতেছে, আচ্ছা স্টেপ বাই স্টেপ যাচ্ছে। এই হচ্ছে ইনজেক্টর, ওরে খাইছে অনেক বড়, ভয়াবহ ইনজেক্টর, একেবারে পাগলের ইনজেকশনের সিরিজ। এত বড় দেখি নাই। আচ্ছা আমিও দেখি নাই ভাই এরকম লম্বা। তো দেখি এটারে খুলতেছে, এটা তো হাতে নিতে হবে, তো খুবই ইউনিক জিনিস ভাই। এই ইনজেক্টর জ্যাক কি আমার কাছে আছে না? কি ইনজেক্টরের জ্যাক কি হইছে? এই ইনজেক্টর জ্যাক তো টেকনোলজি জ্যাক। টেকনোলজি জ্যাক। আচ্ছা এটা কোনো কিছু নেই, এটা মাথা রেখে খুলবা, যেটা মনে হবে রিস্ক আছে খুলবাই না। এই যে খুলছে, খুলছে দেখি। ও আমাদের কি খোলা লাগবে না, কোনো দরকার নেই। ওই যে লকটা, হ্যাঁ খুলবে খুলবে, এই তো সুন্দর করে খুলছে। ওয়াহ, এই হচ্ছে সেই ইনজেক্টর কারিজমা এক্সেমার 210-এর। এ তো পুরা ভয়াবহ ইনজেক্টর, একেবারে পুরা AK-47 এইভাবে ধইরা এইভাবে ফায়ার করে দিতে হবে। এই হলো ট্রিগার, কত লম্বা, খুবই ইউনিক ডিজাইন। এখন ইউনিক হোক আর যাই হোক, এটা যে বাইকের পেটে আছে ওই বাইক মানুষকে সন্তুষ্ট করতে পারে কিনা সেটা হলো দেখার বিষয়। তো সন্তুষ্ট তো করতে পারে নাই, এটা নিয়ে অনেক কমপ্লেন এই কারিজমা এক্সেমার 210 নিয়ে। তো যাই হোক, আমি এই প্রথম এরকম সুচালো এবং অনেক লম্বা ফুয়েল ইনজেক্টর দেখলাম, সৌভাগ্যবান আমি। হ্যাঁ যক্ষা ময়লা, থ্রটল বডি খুলছে, উরি বাবা, এ তো পুরা একেবারে পুরা পাহাড়ের গুহা। 14,000 কিলোমিটারে ময়লা, হ্যাঁ ময়লা ভালোই পড়ছে, খারাপ না অবশ্য, খুব বেশি না, একেবারে যে মহামারী আকারে বেশি এরকম না, কিন্তু সিম্পল এরকম কিলোমিটারে এরকম ময়লা আমাদের দেশের মোটরসাইকেলে আসলে কোনো একটা ব্যাপার না, এটা রেগুলার প্র্যাকটিস। তো সাইব ভাই, আপনার টেকনিশিয়ান আজকে তো হচ্ছে সেকেন্ড ডে এটার কাজের, তো আপনার টেকনিশিয়ান প্রথম দিনে কি করছে না আমি আসলে ভাই কিছু বুঝি না, এর অনেক কিছু রেকর্ড করি নাই। খুব স্ক্যাটার্ড কাজ হইছে। আচ্ছা স্ক্যাটার্ড, সিচুয়েশনটা স্ক্যাটার্ডই ছিল। আচ্ছা কি রকম? যেমন ধরেন, এটা তো কোনো কিছু আমাদের আয়ত্তে নাই আসলে, হ্যাঁ আমরা এটা কোনো কিছু জানিও না। আমরা প্রিভিয়াস কোনো বাইকগুলার হিস্ট্রি টেনে আসলে পুরো কাজটা করতে হয়েছে। আচ্ছা, আর এটা যে ওবিডি রিডিং দিয়েছিল সেটার আন্ডারে আসলে যা যা হয় সেগুলো করতে হয়েছে, এর জন্য ছুটাছুটি অনেক হয়েছে। আচ্ছা, আর আমাদের হেড মেকানিক সচরাচর আসলে সার্ভিসিং এ হাত দেন, উনি গাইডলাইন করেন, তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে সে। হ্যাঁ এই জন্য দেখা যায় ওখানে একবার গেছে এইটা নিয়ে, আরেকবার ওখানে গেছে, আরেকবার এইটা নিয়ে ধরছে, এরকম স্ক্যাটার কাজ। মাথা পুরো আউলা হয়ে গেছে, কিন্তু কাজ প্যাটার্নে হয়েছে। ওই যে হয় না, 100 মানুষ 100 দিকে ছুটাছুটি করতেছে কিন্তু বিন্দু এক জায়গাতে, বিন্দু এক জায়গায়, হ্যাঁ ওভাবেই হয়েছে কাজটা, টু স্ক্যাটারলি হয়েছে। আচ্ছা, এখন এটার যে একটা কোড দেখাইতো মিসফায়ার, জি এই কোডটা কি গেছে? হ্যাঁ কোডটা গেছে, আমি জানি না গেছে, আমি কুমিল্লায় ছিলাম, আমি জানি না। আচ্ছা আচ্ছা, এখন এই যে কোডটা যে গেছে, মানে কোডটা আসলে আসছে কেন? কোডটা এটা যে ফাংশন, এটা গাড়িতেও পাওয়া যায় 4 চাকায়, যখন মিস ফায়ার করে তখন মিস রিডিং দেখায় সে, যে কোডটা দেখায় সেটা 4টা কারণে এই মিস রিডিং হইতে পারে। একটা হচ্ছে ইগনিশন কয়েল। না, এখন এটার শুরুটা হইছে কিভাবে, আমি ওইটা জানতে চাইছি। এটা মোস্ট প্রবাবলি ইগনিশন কয়েল কিংবা স্পার্ক প্লাগ কোনো একটা নষ্ট ছিল। এখন আপনি বলতে পারেন যে কোনো একটা কেন, একটা কেন নির্দিষ্ট আমি বলছি না, কারণ দুইটা এট এ টাইম আমি লাগাইছি। আচ্ছা, ইগনিশন কয়েল এবং নতুন স্পার্ক প্লাগ এখানে এট এ টাইম লাগাইছি। আচ্ছা, তারপর থেকে আর আসতেছে না। এই দুইটা এফোর্ডেবল রেঞ্জে আসছিল, এই জন্য এই দুইটা আমি একসাথে আনতে বলছি। আচ্ছা, তবে হয় এই দুইটার একটা, নয়তো এই দুইটা একই সাথে সমস্যা করেছে। আচ্ছা, আরো তো অন্য কারণেও তো এরকম হইতে পারে। জি, ইসিউর জন্য হইতে পারে, সিকেপি সেন্সরের জন্য হইতে পারে, ইগনিশন রিলেটেড যেটা আছে সেটার জন্য হইতে পারে, লো ভোল্টেজ থাকলে একই কাণ্ড হবে আসলে। আচ্ছা আচ্ছা, এখন না আমি আরেকটা জিনিস জানতে চাইছি, এই বাইকের যে মালিক উনি আসলে কি করার পরে বা কি কারণে এই ঝামেলায় পড়ছে, আপনার সাথে কিছু শেয়ার করুন। বাজে ফুয়েল ঢুকানোর পরে। বাজে ফুয়েল ঢুকানোর পরে? জি। আচ্ছা, দুইবার ঢুকেছে বাজি ফুয়েল, তারপর থেকে এরকম। সো আমরা ধরে নিচ্ছি বাজি ফুয়েলের জন্য স্পার্ক প্লাগ শর্ট হইতে পারে।
আচ্ছা ট্রু। আচ্ছা স্পার্ক প্লাগ শর্ট হলে এরকম উইয়ার্ড সিগন্যাল দেওয়ার কথা না। হ্যাঁ একমাত্র ইগনিশন কয়েল সমস্যা হলে এরকম সিগন্যাল দেওয়ার কথা। আচ্ছা আপনার টেকনিশিয়ান কি একটু জিজ্ঞাসা করেন এখন বাইকটা স্টার্ট দেওয়া যাবে কিনা? প্রায় শেষের দিকে আচ্ছা স্টার্ট দেওয়া যাবে। এটা রাখা অবস্থায় আছে। হ্যাঁ একটু সাউন্ডটা শুনতাম আর কি। সাউন্ড শুনে কি করবেন? সাউন্ডের তো কামই করি নাই। সাউন্ডের কাজ করেন নাই? সিমের কাজ এখনো করি নাই। কেন করেন নাই? আচ্ছা একটু দেখি না কি সাউন্ড আসে। হ্যাঁ দেখি মিটার অন, এবারে দিবে হইলো স্টার্ট। সাউন্ড তো খারাপ না, ভালোই। মানুষ কি বলে ভাই, আমার মাথায় আসে না কিন্তু। কি গরম হইলে হয় নাকি? ভাই সাউন্ড তো ফ্রেশ শোনা যাচ্ছে। হ কি আপনার মেকানিক আবার বলতেছে যে গরম হলে সাউন্ড সিম হয়তো লুজ আছে। আচ্ছা আমরা যতটুকু মনে করছি লুজ আচ্ছা। থাকলে গরম হলে সাউন্ডটা বাজে হয়ে যাবে। বাজে হয়ে যাবে। আচ্ছা তো সিমের জায়গায় কি হাতটা দিবেন না? পরে কাস্টমারের পকেট খালি, কারণ এটা সিমে হাত দিতে গেলে ইঞ্জিন নামাইতে হবে। আচ্ছা। আমাদের ইঞ্জিন নামানোর চার্জ হচ্ছে কি 2000 টাকা, সিম মিলাই আর না মিলাই। আচ্ছা এই গাড়ির জন্য? সব গাড়ির জন্য। সব গাড়ির জন্য। আচ্ছা আর সিম যদি মিলাই তাহলে আরো 2500 টাকা যোগ হবে, তাহলে 2000 আর 2500 কত? 4500 টাকা। হ্যাঁ সিম আমরা মিনিমাম 3 সাইজের আনবো, 4টা সিম থাকে এখানে। হ্যাঁ। তো 3 4 12 হ্যাঁ টা সিম যদি আমি হিসাব করি তাহলে এখানে তার প্রায় 7-8 হাজার টাকার খরচ আছে আচ্ছা নামাইলে। আচ্ছা আচ্ছা মানে এটা এটা আপাতত নাই। আপাতত নাই। আচ্ছা বুঝতে পারছি। কারিশমা তাকে গরিব বানায় দিছে। হ্যাঁ কারিশমা দেখায় দিছে, কারিশমা দেখাই দিছে। আর ইস্যু মিস্যুর দাম 25-27 হাজার টাকা, বুঝছেন? আচ্ছা। উনি তো একদম ভয় পেয়ে গেছে যখন আমি তাকে লিস্ট দিছি। আচ্ছা পরে আমি বলছি আগে ইগনিশন কয়েল হ্যাঁ আনতে হবে, আচ্ছা। সাথে স্পার্ক প্লাগ, তারপর বড় স্পার্ক প্লাগ হ্যাঁ হ্যাঁ গাড়িটা। ইনজেক্টর দেখছেন পুরো AK-47 হ্যাঁ বড় বড়, এখানে সব বড় বড় নিগ্রু। তো দেওয়ার পরে ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন ভালো আছে। আচ্ছা কাস্টমারও চালাবে, আপনি একটু চালায়েন। আচ্ছা আমি চালাবো না কিন্তু এটা আপনি লাগুন নাও পাইতে পারেন। লাগাল নাও পাইতে পারে। হ্যাঁ, অনেক উঁচা। এত বড় ইনজেক্টর আমি লাগাল পাবো কেন? হ্যাঁ অনেক উঁচা। আচ্ছা যে এটা আপনি যতটুকু কাজ করছেন এতটুকু কাজের মধ্যে এটার বিল কেমন আসছে? এখন আমরা যেটুকু করছি এইটার তলে, এটার জন্য 2500, ডিস্ক লাগাইছি একটার জন্য 300। ও ডিস্ক লাগাইছেন? ও এই যে এই যে বড় ডিস্ক ডিস্ক লাগাইছি। লাগাইছেন কেন? ডিস্ক ক্ষয় হয়ে গেছিল, ঘুরতেছিল না ঠিক মতো। আচ্ছা ব্রেক বাইটে প্রবলেম আসছিল? হ্যাঁ আচ্ছা এই যে একেবারে হচ্ছে একেবারে ঝকঝকা ঝকঝকা ব্র্যান্ড নিউ ডিস্ক, এই যে এই প্যাকেট থেকে খুলছে হিরোর। আচ্ছা দাম কত এটার? এখানে লেখা থাকবো না? হ্যাঁ। তো লেখা আছে? না খুচরা মূল্য থাকতে হবে তো। নাই লেখা নাই। এমআরপি 8065। 8065। শাবাশ, সেই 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 কারিশমা, পুরা কারিশমা দেখাই দিচ্ছে। না মালটা তো মনে হয় বড় নাকি? কত 300 mm হইতে পারে আর কি। বড়, এটা টাল আছিল, টাল। ও এটা টাল আছে না? আচ্ছা এটা কি 300 mm? আমি ভুলে গেছি ঠিক। বড় তো। হ্যাঁ সিএনডিটা লাগানো লাগছে। আচ্ছা যাই হোক, ওয়ান কাইন্ড অফ আফটার মার্কেট। আফটার মার্কেট ওয়ান কাইন্ড অফ। মাথায় মারলে মাথা নাই হয়ে যাবে, ওজনও আছে। তাইলে এটা হচ্ছে মানে কাজকর্ম শেষ ভাই? হ্যাঁ কাজকর্ম শেষ। আচ্ছা এইটার এই অবস্থা দেখা তো মানে আপনার এই আপনি যে কাজ করছেন এটা দেখে তো আপনার কাছে অনেক আইবো। আমি কারিশমার কাজ আর করবো না। কে? একটা এক্সপেরিমেন্ট করার খুব শখ ছিল, আমার খুব পছন্দের বাইক। হ্যাঁ আপনার খুব পছন্দ। স্টিল এটা পছন্দের বাইক, হ্যাঁ কিন্তু আর করবো না। কেন? কোনো কিছু অ্যাভেলেবল না, আমি কৃষি দিয়ে কি করবো? খুইলা তারপরে কোনো কাস্টমার বলবে নাই আমি লাগামো, কাস্টমার আমার কত টাকা দিয়ে যাবো, এটা হইলো? অবশ্য ঠিক। মনে করেন ইগনিশন কয়েলে না হইলে ইসিউ লাগতো, হ্যাঁ। সিকেপি সেন্সর লাগতো, নাই ওনাদের কাছে নাই, খবর নিচ্ছে সে। আচ্ছা অর্ডার দিলে আনবে। এখন উনি আমাকে বললো আচ্ছা ভাই লাগাই দেন, গাড়িটা লয়ে যাই। আমি তো তার থেকে 3-4 হাজার টাকা নিয়ে নিতাম। কথা সত্য। তখন কি হইতো, আবার সে আসতো, আবার আমার একই কাজ করতে হইতো, আবার কি সে চার্জ দিবে? সে তো আমার পিসাজ ভাব, গায়ে লাগবে। এই পেরেশানি না আমার মানে নাই। মানে নাই। আর কাস্টমার যদি সব নিয়ে আসে? হ্যাঁ কাস্টমার যদি সব নিয়ে আসে? নিয়ে আসা সম্ভব না। আচ্ছা আর কি এই যে কারেন্ট রিলেটেড জিনিস নাই তো, আচ্ছা নিয়ে আসা সম্ভব না। কেউ যদি বলে আমি সব আইনা আপনারে একসাথে দিব, পারবে না। আচ্ছা। 10 দিনও পারবে না। আচ্ছা 10 দিন আমি কি করব?
আমার ফ্লোর চার্জই তো আসবে তার 10,000 টাকা, স্বাভাবিক, বুঝতে তাই পারছি। না? এই পেরেশানি একটা এক্সপেরিমেন্ট খুব শখ ছিল, আমি তো এটা যখন নামছে ধরে দেখছিলাম, আচ্ছা, এক্সপেরিমেন্ট করলাম আর কি। বুঝতে তবে পারছি। এইটাই শেষ, এইটাই শুরু, আর করবো না, আর করবেন না? পিটাইলেও করবো না। নাট বল্টু দেখছেন কতটি বাইরেছে? না, দেখি নাই। আরে বাবা, কেটিএম কে হার মানাইছে। তার মানে তো এটার সার্ভিস চার্জও আরো। অনেক বেশি হবে, কেটিএম এর ইঞ্জিন একদম হুবহু। আচ্ছা গভর্নরটা একটু ডিফারেন্ট, এই আচ্ছা, বুঝতে পারছি।